খুব অল্প খরচেই বানিয়ে ফেললাম পিভিসি পাইপ দিয়ে 12 ভোল্টের একটি ডেস্ক টেবিল ফ্যান। ফ্যানটিতে রয়েছে পাওয়ার বুস্টিংয়ের সিস্টেম, ইচ্ছে মতন আপনি পাওয়ার বাড়াতে বা কমাতে পারবেন। বিস্তারিত দেওয়া রইল ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে আমাদের ভিডিও পাওয়ার জন্য। ভিডিওতে লাইক দিতে একদমই ভুলবেন না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সফলভাবে আমরা এটি বানাতে সক্ষম হয়েছি। পাওয়ারটি বুস্ট করার সঙ্গে সঙ্গে হাওয়ার তীব্রতাও ততই বেড়েই চলেছে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। মনে রাখবেন, আপনার একটি লাইক আমাদের পরের ভিডিও বানাতে উৎসাহিত করে। ধন্যবাদ।